আসসালামু আলাইকুম, আমি রাজীব আছি আপনাদের সাথে। আপনারা দেখছেন অল টিপস অ্যান্ড ফ্ল্যাশ বাংলা চ্যানেলটিকে। তো আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শাওমি ফোনের এমআই অ্যাকাউন্ট লক। কিছু এমআই অ্যাকাউন্ট লক আছে, যেটা আপনার খোলার পর, লকটা খুললেন, যে কোনোভাবেই খুললেন, খোলার পর সেটা আবার লক হয়ে যায়। ওয়াইফাই কানেক্ট করলেই লক হয়, সিমটা ফোনের মধ্যে লাগালেই এরপর আবার ফোনটা আবার লক হয়ে যায়। তো এই সমস্যাটার সমাধান নিয়ে কথা বলবো। তো এই সমস্যাটা সমাধান করার জন্য যে বক্সটা বা ডঙ্গলটা ইউজ করবো সেটি হচ্ছে আপনার এমআরটি ডঙ্গল। তো আমি এই এমআরটি ডঙ্গলটা কিনেছিলাম আপনার এই সমস্যাটা সমাধান করার জন্য, কারণ আমি মিরাকেল দিয়ে দেখছি, CM2 দেখছি, অনেক ডঙ্গল দিয়ে বা বক্সে ট্রাই করছি, সেটা আবার লকই হয়ে যায়। আপনি ইএমটি ডঙ্গল দিয়ে খোলার পরও সেটা আবার লক হয়ে যায়। তো এর জন্য যেটা বেস্ট হচ্ছে সেটা হচ্ছে এমআরটি ডঙ্গল। তো এর জন্য প্রথমে আমরা শাওমিতে যাওয়ার পর শাওমি ফোনের মধ্যে দুই রকম সিপিইউ আছে, একটা হচ্ছে এমটিকে আর একটা হচ্ছে আপনার কোয়ালকম। তো এমটিকের যদি আপনার ফোনগুলো আছে, যেমন সেদিন আমি একটা আনলক করছিলাম, রিলক প্রবলেম সলভ করছি, রেডমি প্রো। তো এর জন্য আপনার এই যে অপশনগুলো দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনারা এমটিকের জন্য যে মডেলগুলো আছে ওই রিলক প্রবলেমগুলো সলভ করবেন এখান থেকে। রিমুভ এপিকে দিলে এই প্রবলেমগুলো সলভ হবে। তো এর জন্য কিছু মডেল আছে যেগুলো আপনার ফ্ল্যাশ করে ভার্সনটা একটু পুরাতন করতে হয়, যেমন নিউ ভার্সন আছে 9 আছে, সেটাকে এড করতে হয়, করার পর তারপর আপনার রিমুভ এপিকে দিতে হয়। এখন কথা বলবো হলো কোয়ালকম নিয়ে। এর জন্য আমরা যাব শাওমি অ্যাকাউন্ট রিমুভ টুল, এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর টুলটা ওপেন হলো। তো এখানে যে মডেলগুলো আছে, অনেক মডেলই আছে। সেদিন 5+ আনলক করছিলাম। তো এই 5+ আনলক করার জন্য জাস্ট আপনারা MIUI 9 ডিজেবল অ্যাকাউন্ট এপিকে। তো ফোনটা কিন্তু অবশ্যই ইডিএল মোডে নিয়ে যেতে হবে। এখানে ওরা বলেই দিছে, এখানে একটু খেয়াল করবেন, ওরা বলে দিছে কী করতে হবে। ফোনটা ইডিএল মোডে নিতে হবে। নেওয়ার পর তখন যখন 9008 পোর্টটা পাবে, তখন স্টার্ট বাটনে ক্লিক করলে রিমুভ এপিকেটা আপনার যে লকটা আছে, রিলক প্রবলেমটা ওরা সলভ করে দিবে। এইভাবে আমরা শাওমি ফোনের যে লকগুলো আছে, রিলক প্রবলেমগুলো সলভ করতে পারি খুব সহজে এমআরটি ডঙ্গল দিয়ে। তো এর জন্য এমআরটি ডঙ্গল আমার মতে বেস্ট। তো এই সমস্যার সমাধান আমি অন্য টুল দিয়ে পাইনি, যেমন আমি ইএমটি ডঙ্গল দিয়ে লক খোলার পর আবার লক হয়ে গেছে, রিলক হয়ে গেছে। তারপর আপনার CM2 কোয়ালকম যে আপনার এটা আছে, ওইটাতেও আপনার লক হয়ে যায় বারবার। তো এরকম সমস্যা করে, কিন্তু এমআরটি ডঙ্গল দিয়ে আপনার করলে কাজগুলো একবার 100% হয়। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।